নিচ কর একটু নিচ কর, হালকা নিচ কর, মাছ ধর, শুধু মাছ ধর, ধর সুমনকে ধর, মাছ সুদা করে ধর, শুধু লেলে বেলে কাছে সুমন নিচ কর একটু নিচ কর মাছ। ফেলা ওইদিক ফেলা। নিমা ডাক নিমা ডাক সুদা করে ধর, সুদা করে ধর, ধর সুদা করে ধর, চোখ ছাড়, সুন্দর এগুলো ফেল দে হাঙ্গেলি মাদুর আন্ডার সাথে হালকা বিলাস হাঙ্গেরি কেন আছে ওই দিক পেলানি মাছ ভিতরে জল চলে গিয়ে ওইটা লাল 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 ওই হাঙ্গে রুই হাঙ্গে রুই হাঙ্গে হলো এই লাল লাল বড় কমন হলে আমি হাঙ্গে আসছে কি স্যার নিমাই ধর আসছে ধর মাথা কমটা না ওই উপর তো মাছ থাক শুট কর মাছ এটা শুট কর শীতলটা কাতলা ধর ওই দে এই কাতলা নিয়ে আয় শুধু কাতলা মাছ ধর শুধু নিচকে ধর মাছ জলের সাথে ধর হালকা করে ধর দাঁড়া গরু দাঁড়া এখানে সামনে নিয়ে আয় নিয়ে দেখ শুনে হালকা মাথা উঁচু কর বাহ সুন্দর লালটা নেই